আমি যদি হতাম বনু হংস, বনু হংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলশিরি নদীর আড়ে, ধান ক্ষেতের কাছে ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নীরে, তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পিছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম। তোমার পাখনায় আমার পালক, আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন, নীল আকাশে খই খেতে সোনালী ফুলের মতো অজস্র তারা, শিরিষ বনের সবুজ রোমশ নীরে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ। হয়তো গুলির শব্দ আমাদের তীর্যাগতির স্রোত, আমাদের পাখায় পিষ্টনের উল্লাস, আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান। হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা, আমাদের শান্তি। আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না, থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাঁধের ব্যর্থতা ও অন্ধকার। আমি যদি বনু হংস হতাম, বনু হংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলশিরি নদীর ধারে, ধান ক্ষেতের কাছে